হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মুনমুনস কিচেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আদা লেমন টি। এটি শুধুমাত্র চা নয়, একটা উপকারী ঔষধও বলা যেতে পারে। ঠান্ডা, গলা ব্যথা, কাশির ক্ষেত্রে খুবই উপকারী একটি চা। তো আদা লেমন টি বানানোর জন্য প্রথমে আমি একটি প্যানে দিয়ে দিচ্ছি 2 কাপ জল। তারপর জলটা একটু গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি আদাটাকে আমি থেতো করে নিয়েছি। আদার পরিমাণটা একটু বেশি দিচ্ছি। তারপর এটা হালকা একটু ফুটে আসলেই তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি তুলসী পাতা। তুলসী পাতা কিন্তু খুবই উপকারী একটি জিনিস, যেটা ঠান্ডা, গলা ব্যথা, কাশির ক্ষেত্রে খুব উপকারী। এরপর আদা এবং তুলসী পাতাটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব, যাতে তার ফ্লেভারটা বেরিয়ে আসে। আপনি এটা টেস্ট করেও দেখতে পারেন। আদা এবং তুলসীর ফ্লেভারটা খুব ভালোভাবে বেরিয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চা। এখানে কিন্তু চায়ের পরিমাণটা খুব কম করে দিচ্ছি, শুধুমাত্র একটা কালার আসবে এবং একটা হালকা ফ্লেভার আসবে, সেই জন্য খুব বেশি চা পাতা দিলে এটা কড়া হয়ে যাবে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি চিনিটা আপনি স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আপনি যদি চিনি না ব্যবহার করতে চান তো পরে এটাতে মধুও দিতে পারেন। এরপর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে 2-4 মিনিট মতো ফুটিয়ে নেব। আমাদের চা প্রায় রেডি হয়ে গেছে। এরপর আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দেবো লেবুর রস। এখানে আমি নিয়ে নিয়েছি হাফ টুকরো লেবু। তারপর লেবুর রসটা দিয়ে দিচ্ছি। লেবুর রস চায়ে কিন্তু একটা আলাদা ফ্লেভার অ্যাড করবে। লেবুর রসটা দেওয়ার পর খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের আদা লেমন টি। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এটা এবং খাবেন। আমাদের শরীরের পক্ষে এটা কিন্তু খুবই উপকারী চা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।